রাজপথে আজ এক পশলা প্রেম ছুঁয়েছে, নীরবতা ঢেলে কোলাহল কেড়ে শহুরে বাতাস আজ ধুলো ভালোবাসা বয়েছে। চুলগুলো করে এলোমেলো আর চশমাটাকে ঘোলাটে দূর আকাশে আজ খুব করে বৃষ্টি নেমেছে। প্রেমিকের বুক পকেটেও তাই জমেছে একটি চিঠি। সোডিয়ামের আলোই পথ চিনে গলির ও গলির চেনা গলিতেই স্থির হয় ভীরু দুটি পা। থমকে যায় প্রেমিক, থমকে যায় তার সময়। চারপাশ একটু দূরেই দোতলার ওই ছোট্ট বারান্দায় প্রেমিকের স্বপ্ন রোজ ছুটোছুটি করে খামখেয়ালি হয়ে। কি উৎকণ্ঠা, কি আকুলতা সেই ছুটোছুটিতে! ঘোলা চশমাতেও যেন সেই চাহনি কাচের মতো স্পষ্ট। কি যে অভিমান, কি ভালোবাসা এই অপেক্ষায়! অথচ সে কি কখনো জানতে পেরেছে মান অভিমান আর ভালোবাসায় জমানো এমন শত অপেক্ষা প্রেমিকের বুক পকেটেই বিলীন হয়েছে রোজ তার ঝুল বারান্দার গলিতে ল্যাম্পপোস্টের নিচে। সে কি কখনো জানতে পেরেছে এমন শতরাতের অপেক্ষাগুলোতে ঘুমন্ত শহরে তার মতো প্রেমিকের হৃদয়েও নীরব ভাঙচুর হয়েছে? আচ্ছা, প্রকৃতি যদি কোনোদিন সব নিয়ম ভেঙে চিৎকার করে করে ওদের সব জানিয়ে দেয়, সেদিন কি নতুন কোনো প্রেম কাব্য রচিত হবে, নাকি আরেকটি অপেক্ষার নীরব সাক্ষী হবে এই ধরনের? খুব জানতে ইচ্ছে করে, বুঝলে, খুব জানতে ইচ্ছে করে।